আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে আমার বাড়িতে 3টা বাচ্চা ফুটে। তো দেখতে পাচ্ছেন এই কদিনেই তারা কত বড় হয়ে গেছে। তো যেহেতু তাদের আমি সফট ফুড দিচ্ছিলাম এবং সুন্দর সুন্দর খাবার দিচ্ছিলাম, এই জন্য কিন্তু তারা খুব দ্রুত বড় হয়ে গেছে। এই 3টা পাখিকে আজকে আপনাদের দেখাচ্ছে, তার একটা কারণ আছে। আজকে আমি আপনাদের শেখাবো যে এই বাচ্চা পাখিদের দেখে আপনারা কীভাবে বুঝতে পারবেন যে এটা মেল না ফিমেল। যে বয়স্ক পাখি আছে সেগুলোকে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারি, কারণ আমরা জানি যে নাকের কালার সাদা খয়েরি হলে আমরা সেটাকে ফিমেল ধরি, এবং যদি নাকের কালার নীল হয়, নীল বর্ণের হয়, তাহলে সেটাকে আমরা মেল ধরি। এই তো। বাট যে পাখিগুলো আছে, বাচ্চাগুলো আছে, তাদেরকে কিন্তু বোঝা অনেক টাফ। আপনারা যেমন ধরেন এই যে 2 বাচ্চাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই 2 বাচ্চাকে কিন্তু মানে একই মনে হচ্ছে। দেখুন এর নাকের কালার দেখুন, এর নাকের কালার দেখুন। আমরা যারা নতুন আছি, আমরা যারা নতুন পাখি পালন করছি, তাদের কাছে কিন্তু এটা আইডেন্টিফাই করা অনেক কঠিন। এই 2টা পাখিকে আপনি দেখুন, আপনার বলুন কোনটা মেল এবং কোনটা ফিমেল। এদেরকে কিন্তু বেশি ভালোভাবে বোঝাও যাচ্ছে না। সো বন্ধুরা, আজ আমি আপনাদের এটা জানিয়ে দিব, এটা জানানোর চেষ্টা করব যে আমরা এরকম বাচ্চা যাদের 1 মাস বয়স এখনও হয়নি, যারা সবেমাত্র হাড়ি থেকে বাইরে হয়েছে, তাদের লিঙ্গ নির্ণয় আপনি কীভাবে করবেন। আপনারা এই পাখিটাকে দেখে বুঝতে পারছেন কিনা এ মেল না ফিমেল। তো দেখুন বন্ধুরা, এই পাখির নাকের কালার দেখুন পরিপূর্ণ নীল, এবং নাকের যে ফুটাটা আছে সেই ফুটার আশেপাশে সাদার পরিমাণ কিন্তু খুবই কম, একদম নাই বললেই চলে। এই জন্য এটা হচ্ছে মেল পাখি। তো বন্ধুরা, এখন আপনারা বলুন এইটা কি পাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাখির নাকে একটু কিন্তু নীল কম, এবং নাকের যে ফুটাটা আছে সেই ফুটার দিকে লক্ষ্য করুন, এখানে কিন্তু সাদার পরিমাণ একটু বেশি। নাকে একটু নীল কম, এবং নাকের যে ফুটাটা আছে সেখানে সাদার পরিমাণ বেশি, এই জন্য সে ফিমেল। সো এখানে আপনি মেল এবং ফিমেল দুইজনকে একসঙ্গে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন এর নাকেতে নীলের পরিমাণ বেশি, এবং সেন্টারে সাদা খুবই কম, আর এর নাকে নীলের পরিমাণ কম এবং সেন্টারে একটু বেশি সাদা। আশা করি আপনারা এই 2 বাচ্চাকে দেখে বুঝে গেছেন মেল এবং ফিমেল কীভাবে নির্ণয় করতে হয়। সো পিছনে যেটা আছে আমি যদি আপনার আবার দেখাই, দেখতে পাচ্ছেন ওর নাকের কালারও কিন্তু নীল, এবং যে ফুটাটা আছে সে ফুটার আশেপাশে সাদার পরিমাণ খুবই কম, এই জন্য সেও মেল। ওটাও মেল এবং এইটাও মেল, বা তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এ হচ্ছে ফিমেল। বন্ধুরা, এবার আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। দেখেন খুকি বুড়ি, তার নাক সাদা, সে ফিমেল, আর কুকি বুড়া তার নাক নীল, সে মেল। আর বাবুদের সবার নাকের কালার একই রকম লাগে দেখতে, বাট এই সামনে দেখতে পাচ্ছেন এটা একটা মেল, তার কারণ হলো তার নাকটা নীল, তবে নাকের ফুটার আশেপাশে সাদা কম। সো বন্ধুরা, এই পাখির দিকে লক্ষ্য করুন, এটা হচ্ছে একটা ফিমেল পাখি। আমি কিভাবে বুঝতে পারলাম, তার নাকের দিকে লক্ষ্য করুন, তার নাক কিন্তু সাদা, এবং তার নাকে খয়েরি হওয়া শুরু করেছে। আর অর্থ হলো এই পাখিটার সঙ্গে যদি আমি এখন কোনো মেল পাখি দিই, তাহলে সে কিন্তু অবশ্যই ডিম দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, টুকটুকিকে দেখতে পাচ্ছেন, টুকটুকি একদম ফিমেল। আপনারা জানেন ঈদে পূর্বে সে অনেকবার ডিম করেছে, বাট সে কিন্তু একটা ফিমেল, কারণ তার নাক দেখতে পাচ্ছেন একদম সাদা। আর এর অর্থ হলো টুকটুকি ব্রিডিং মুডে নেই। যদি একটু খয়েরি হতো তাহলে বুঝতাম টুকটুকি ডিম দিবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুকিপুরা তার 3টা সন্তানকে নিয়ে খুবই আনন্দে আছে, এবং তার সন্তানেরা সবে মাত্র নিচে নামা শুরু করেছে, এবং দেখতে পাচ্ছেন তারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, অর্থাৎ তারা খেতে পাচ্ছে। সারা 3 দিন আগে নিচে নেমেছে, এবং উপরে দেখতে পাচ্ছেন খুকি, এবং এই নিচে দেখতে পাচ্ছেন কুকিপুরা চলে আসছে তার বাবা সন্তানদেরকে আদর করার জন্য। তো ইতিপূর্বে আপনারা জানতেন যে যখন বাবুরা ছোট ছিল, যখন তারা ওই যে কেজের মধ্যে থাকতো, খুকি ডাইনি কিন্তু কুকি বুড়াকে বাবুদের আশেপাশে যেতে দিত না। বাট এখন যেহেতু বাবুরা বড় হয়ে গেছে, তারা নিচে নামছে, এবং খুকি আবার ডিম দিচ্ছে, ডিম দেওয়া শুরু করবে, মানে ব্রিডিং বক্সে যাচ্ছে। এই জন্য বাচ্চাদের প্রতি তার ইন্টারেস্ট একটু কমে গেছে। এই জন্য দেখতে পাচ্ছেন কুকি বুড়া তাদের বাচ্চাদের আদর করতে পারছে। অর্থাৎ যখন বাচ্চা ছোট থাকে তখন কুকিকে তাদের কাছে যেতে যায় না, বা যখন তারা একটু বড় হয়ে যায় তখন কুকি বুড়া বাচ্চাদের টেক কেয়ার করে, এবং খুকি আবার নতুন করে ডিম দেওয়া শুরু করে। তো বন্ধুরা, এই ছিল এদের স্টোরি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এদের জন্য দোয়া করবেন, আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।